আচ্ছা, ভোট দেওয়ার কথা শুনলে আমাদের মাথায় কি আসে? ব্যালট পেপার, আঙুলের কালি, তাই তো? কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন এক প্রাণী আছে যারা কোনো সিরিয়াস সিদ্ধান্ত নেওয়ার জন্য আস্ত একটা মিটিং ডাকে? হ্যাঁ, এরা হলো আফ্রিকান বন্য কুকুর। এরা যখন দল বেঁধে শিকারে যাবে কিনা তা ঠিক করতে বসে তখন চলে ভোট পর্ব। আর এই ভোট পর্ব চলে হাঁচি কাশির মাধ্যমে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। মিটিংয়ে যদি দলের বেশিরভাগ কুকুর একসাথে হাঁচি দেয় তবে তারা শিকারের উদ্দেশ্যে রওনা হয়, আর যদি হাঁচি কম পড়ে তবে শিকার ক্যান্সেল। এরকম আরো অদ্ভুত তথ্য পেতে এখনই আমাদের এই পেজটি ফলো করুন।